গুড মর্নিং। উলি বাবালি উলি বাবালি উলি বাবালি, আমার পড়ে গেছিলি, আমার পড়ে গেছিলি, আমার পড়ে গেছি, গুজুটা আমার পড়ে গেছি, গুজুটা আমার পড়ে গেছে। পড়ে গেছো? পড়ে গেছো? কেন পড়ে গেছে জিজ্ঞেস করো। কেন পড়ে গেছো? কেন পড়ে গেছো? কেন পড়ে গেছো? পালকগুলো খসে গেছে বলে ব্যালেন্স করতে পারছো না। কি করবে আর? বেশি উড়াউড়ি করো না, এখন বেশি বসে থাকবে, উঠবে না। গুড মর্নিং, গুড মর্নিং মাই ডিয়ার গোজু। বুঝতে পেরেছো? ওই জন্য আওয়াজ করলে তুমি নিজে বলো না, বলো না, বলো না, বলো না। হাই ভাবছে খেতে দিচ্ছি, মিষ্টিটা খেতে দেবো, একটু খেতে দেবো। গায়ে তো হাত দিতে পারছি না, কোথায় তোমার পালক বেরোচ্ছে, লেগে যাবে। ওই জন্য এখানে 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 হাত দিচ্ছি, এখানে হাত দিচ্ছি। গুড মর্নিং, গুড মর্নিং বলো। ঠিক আছে, চা এবারে চা খেতে যাবো, চলো। হ্যাঁ, আমরা চা খেতে যাই। চলো, তোমাকে নিয়ে যাবো। আমরা চা খেতে যাবো, তুমি যাবে? খেতে হবে, বিস্কুট খেতে নেই, দিলাম তো, দিলাম তো। অনেকটাই জল খেয়েছে, আমার মনে হয় জল কি করছে। মুখ থেকে ছিনিয়ে খাবার নিয়ে নেবে। बोलो अपने बारे में कुछ बोलो और गौजा के बारे में कुछ बोलो। আমার গজুটা খুব ভালো, খুব ভালো। মাঝে মাঝে শুধু একটু গায়ে পটি তুলে দেয়। মাথায় উঠবে না, মাথায় উঠবে। কোথায় কানে লোতে এই ভালো বললাম তার লক্ষণ। হ্যাঁ, লোকে দেখলে কি বলবে? বলবে ভালো বলছে আর এদিকে জ্বালিয়ে খাচ্ছে। কি হচ্ছে গজা? তুমি এরকম ঝুলছো কেন? চলে এসো, এসো এসো। হাত দিতে সঙ্গে সঙ্গে হাতে পা দিয়ে দিয়েছে। ওই বেটু, বেটু বসো এখানে। গুড মর্নিং, গুড মর্নিং, গুড মর্নিং, গুড মর্নিং বেটু, গুড মর্নিং। পমি নয় বাবা, পমি তো সামনেই দাঁড়িয়ে আছে। গুড মর্নিং বলো। বেটু গুড মর্নিং, গুড মর্নিং। নাক পরিষ্কার করছো? মা গুড মর্নিং বলছে না। ভালো পরিষ্কার করবে, আচ্ছা করো। শোনাবে। গুড মর্নিং বলো। গুড মর্নিং। হুম, ঠিক আছে, পরে করিস। চলো চলো, ঠিক আছে, জানলা বন্ধ আছে। চলো চলো, একটু বলবে চলো, গায়ে ঘুরো, দাদু বলতে ভালো পারো না। সবজি নিয়ে এসছে মা, ও একটু মায়ের সাথে সবজি কাটবে নাকি? কুটকুট কুটকুট করে কেটে দেবে সব। এইটাকে ধুবো বলে না, এই বাটিটাকে এটা ওখান ধুয়েছে। কান কি করছিস মায়ের কানে? দেখছো এখানে সবজি কি হচ্ছে। এগুলো তুই করে দিতে পারিস না? এগুলো তুই করে দিবি, ঠিক আছে? এগুলো তুই একবার আমার থেকে করে দিবি, আমি পারি না তো এখন। গজুসোনা খাবে? চলো এবার চলো। খাবে, তোমার গজুসোনা একটু ঘুরতে পছন্দ করে। এখন পালকগুলো নিয়ে ওরা যা কম আছে, কাঁধে কাঁধে গায়ে গায়ে ঘুরবে,
হ্যাঁ আর দেখবে নিজে উঠতে পারে না একটু। করছে ওই দেখো ওইখান দিয়ে ওইদিকে যাবে, হ্যাঁ, এই যে ডিম খাবে, এদিক দিয়ে ওদিকে চলে গেল। এই যে ডিমটা খাবে বলে ছুটছে, মানে দাদা দাদা এ দেখো কিরকম ডিম খাবে বলে ছুটছে। গজু একদমই না, ডিম ফেটে যাবে। হ্যাঁ পুরো লম্বা হয়ে গেছে পুরো। গজু না চলো না ওটা খেতে নেই, ওটা দুধ দিতে নেই। তুমি এখানে বসো, এখানে বসো। হ্যাঁ দেখো চুনটু চলে। চলো তোমাকে ছোলা দিয়ে দেবো এবারে, চলো ছোলা খাবে তো? আজকে ছোলা এটা একটু ধুয়ে দেবো বুঝলি। হুম আর ওখানে পেয়ারাটাও আছে। চলো ঢুকিয়ে দিয়ে দাও, খাঁচাটা নিয়ে আসি তারপর তোমাকে খেতে খেতে দিচ্ছি। গাড়ি যাচ্ছে, দেখো দেখো দেখো, গাড়ি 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 গাড়িটা চলে গেল। সাইকেল যাচ্ছে, সাইকেল যাচ্ছে, দেখো দেখো দেখো। দেখতে পাচ্ছি ওই তো ওইদিকে করছে, দেখতে পাচ্ছি। না হ্যাঁ দেখতে পাচ্ছি। ওরা ওইদিকে ঘুরে বুড়ুটা বেশি চুনটু বুড়োটা, পুচু বুড়োটা, পুচু বুড়োটা কত হয় এখন মোল্টিং হচ্ছে বলে চুনটুটা মনুটা রাগ করেছে। না না আজকে প্রথম লেজের পালক খুলেছে গজার। নিজের পালক খুলে গেছে, উলি বাবালি উলি বাবালি অত কষ্ট। হ্যাঁ অত কষ্ট পেতে নেই, ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে। আমি কি করবে? গুড মর্নিং কি হয়েছে? চলো ওই দেখো, ওই দেখো দেখো দেখো, ওই দেখো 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 দেখো। আজকে গজার লেজের পালক একটা খুলে গেছে, দেখাচ্ছি। দেখো ঝুন্টু ঝুন্টুটা একটা লেজের পালক খুলেছে। হ্যাঁ এই যে কি করবে তুমি আমার কাছে? এই যে গজার একটা লেজের পালক খুলে গেছে, এইটা সব থেকে ছোট লেজের পালকটা খুলে গেছে, থেকে ছোট লেজের পালকটা খুলে গেছে। দেখো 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 দেখো, এই তো মুখ ঘুরে দিয়েছে মুখ থেকে। পালক খুলে গেছে। হায় গজু পালক খুলে গেছে তোমার লেজের। দেখছি কি এটা তোমার জিনিস, তোমার দেহের জিনিস, বুঝতে পারছো না? বুঝো বুঝো, আচ্ছা আচ্ছা আচ্ছা, হাতে উঠো, হাতে উঠে পড়ো, আচ্ছা হাতে উঠো, ওঠো ওঠো, এসো এসো এসো। কি হচ্ছে? যাও ওখানে গিয়ে বসে পড়ে যাও। একটু কথা বলে না, কথা বলে না, কথা বলে না। শান্ত হয়ে গেছে। দাদাটা ডাকতে হবে, দাদা দাদা শিখতে হবে না? দাদা ভুলে গেছো, শিখেছিলে। মাঝখানে তো 15 দিন চলে যাবে গজাকে ছেড়ে। কোথায়? আচ্ছা যেখানেই যাও। ও তাহলে ঠিক। ঝুঁকে সামনে ঝুঁকো, সামনে ঝুঁকো, আমি বলছি শোনো, কম লাগবে। দাদা কোথায়? দাদা, হ্যালো দাদা। ওটা কি পড়ে হয়েছে গজু? কি বোঝ হচ্ছে ওটা?